ওয়া পাপা বোন বোন কি রে তোরা দুজন একসাথে? ভেটকি মাছ এনেছি। ডায়েরিতে রেসিপি আছে কি দেখো তো। এই তো আছে পুরনো দিনের ভেটকি পাতুরি। তবে তাই বানা। পিসির ছেলের আবদারে ও মামার মেয়ের আবদারে আজ বানালাম বাঙালি বাড়ির রান্না ভেটকি পাতুরি। প্রথমে ভেটকি মাছটা বেছে কেটে ধুয়ে নিয়ে আমি কাটাগুলো ভেটকি মাছের থেকে আলাদা করে নেব। শিলে সাদা সর্ষে, কালো সর্ষে, কাজু বাদাম, কাঁচা লঙ্কা, নারকেল কোড়া বেটে নেব। আমার ভিডিওতে যারা নাম নিতে বলেছেন আলিফসা, আবেদ রেজা, তনুশ্রী, জয়ত্রী, সাদিকা, আতিকুল গাইন, বাকি নামগুলো পরের ভিডিওতে দেওয়া হবে। সাবস্ক্রাইব করে নিজের নামটি কমেন্ট করে যাও, পরের ভিডিওতে তোমার নাম আসবে। তারপর মাছে লেবু নুন মাখিয়ে নেব, রেখে দেব 30 মিনিট। তারপর একটা পাত্রে মশলা বাটা, নুন, টক দই, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, ধনে গরম মশলা, চিনি এবং সর্ষের তেল দিয়ে মাছগুলো দিয়ে ম্যারিনেট করে রেখে দেব 1 ঘন্টা। কলা পাতা সেঁকে নেব। তারপর কলা পাতায় মাছটা রেখে উপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে মুড়িয়ে প্যানে তেল দিয়ে ঢাকা দিয়ে হালকা আঁচে ভেজে নেব 10 থেকে 20 মিনিট। তারপর গরম গরম ভাতের সাথে বাঙালির এই অন্যতম শ্রেষ্ঠ রেসিপি ভেটকি পাতুরি উপভোগ করব।